didn't have to turn around. If you told me not to make a sound and I hide in you, we'll take flight. When we make it to the other side and the smoke is heavy in our eyes, I'm still finding you. We'll be fine. The river always finds a way. Yeah, the river always finds a way. River always finds a way. Oh, the river always finds a way. পুরনো দিন, পুরনো জায়গা, কি যেন এক অদ্ভুত মোহময়। আর বড় হওয়ার সাথে সাথে পুরনো সব স্মৃতিগুলোই হয়ে ওঠে আমাদের জীবনের সেরা মুহূর্ত। আর আমাদের আজকের এই ট্রিপটি সুজনকে ঠিক 9 বছর আগের স্মৃতি রোমন্থন করতে নিয়ে যাবে তার পুরনো সেই স্মৃতি বিচরিত এক্স হোমটাউন কাপ্তায়ে। তবে চলুন আপনাদেরকেও নিয়ে যাই আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত এবং স্মৃতিময় অনবদ্য এই যাত্রায়। আর আজকের আমাদের এই স্মৃতি রোমন্থনের যাত্রায় নতুন করে যোগ করতে যাচ্ছি আরও নতুন রোমাঞ্চকর স্মৃতির পাতা। সকাল সকাল আমরা আমাদের ব্যাকপ্যাক বোঝাই করে পৌঁছে যাই ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এবং আমরা চড়ে উঠি সুবর্ণ এক্সপ্রেস ট্রেনে আমাদের ইনিশিয়াল ডেস্টিনেশন চট্টগ্রাম। আর এদিকে ট্রেন ঢাকা থেকে বের হওয়ার পরপরই জানালার পাশের এই অপার সৌন্দর্যকে সাথে নিয়ে আমরা সেরে নিই সকালের নাস্তা। অ্যান্ড অ্যাজ অলওয়েজ গন্তব্যের চেয়ে কেন জানি না গন্তব্যের উদ্দেশ্যে যাত্রাপথটা অনেক বেশি মায়াময় লাগে। হুট করেই ট্রেনের ভিতর শুরু হয়ে গেল হট্টগোল। সুবর্ণ এক্সপ্রেস ট্রেন কিন্তু ডিরেক্ট ঢাকা টু চট্টগ্রাম, সো মাঝে কোনো স্টেশনে থামবে না। তারপরও বেশ কিছু যাত্রী হুড়োহুড়ি শুরু করে দেয় নামার জন্য। সব কিছুতেই নিয়ম মানতে আমরা কেন যেন বেশ নারাজ। আর এই সব কিছুর মধ্য দিয়ে অবশেষে আমরা পৌঁছে যাই চট্টগ্রাম। যদিও আমাদের 11:55 চট্টগ্রাম পৌঁছানোর কথা ছিল, বাট এই ডিরেক্ট ট্রেনও লেট করে অলমোস্ট 1:20 চট্টগ্রাম পৌঁছায়। তাই আমরা ট্রেন থেকে নেমেই ঝটপট আমাদের দুপুরের খাবার সেরে নিই উইথ আওয়ার ফেভারিট লইট্টা ফ্রাই। আর অবশেষে খাওয়ার পর্ব সেরে উইথ এ বিগ হ্যাপি স্মাইল আমরা সিএনজি নিয়ে বেরিয়ে পড়ি বোদ্দারহাটের উদ্দেশ্যে। এবং সেইখান থেকে বাসে করে আমরা পৌঁছে যাব লিচু বাগান। আর চট্টগ্রাম স্টেশন রোড থেকে লোকাল বাস অথবা 150 টাকার রিজার্ভ সিএনজি নিয়ে বোদ্দারহাট বাস টার্মিনালে পৌঁছে যাওয়া যায়। আর এইখান থেকে লিচু বাগান পার পারসন 70 টাকার টিকিট কেটে চড়ে উঠি বাসে। এদিকে সুজন বলছিল যে এখান থেকে আগে নাকি বাস কাপ্তাই জেটিঘাট পর্যন্ত যেত, বাট এখন ওদের লাস্ট স্টপেজ হচ্ছে লিচু বাগান। বাস কন্ডিশন একদমই নর্মাল, বাট সার্ভিস একেবারেই টপ নচ। খুব স্মুথলি রাস্তার ভিউ এনজয় করতে করতে আমরা পৌঁছে যাই লিচু বাগান। ওর ওভারওয়েলমিং এবং নস্টালজিয়া ভাবটা কিন্তু বেশ চোখে পড়ার মতো। লিচু বাগান নেমে সুজন বেশ নস্টালজিক হয়ে পড়ে তার পুরনো মেমোরি রিকল করছিল, আগে কোথায় কী ছিল না ছিল। আর এখন সিএনজি করে আমাদের ফাইনাল ডেস্টিনেশন কাপ্তাই প্রশান্তি পার্কে যাওয়ার পালা। আর এই হচ্ছে সেই কেপিএমের রোড
যে এলাকায় আমার হাজব্যান্ডের অলমোস্ট 18 বছর কেটেছে। সামনে কোনো একদিন আরও লম্বা সময় নিয়ে আমরা পুরো এলাকা ঘুরে বেড়াবো এবং সুজনকে আরও বেশি নস্টালজিক হতে দেখব। যদিও পেপার মিল অলমোস্ট এক্সটিংক্টের পথে এবং ওর চিরচেনা সেই পরিচিত মুখ আর সেখানে নাই বললেই চলে, যাই হোক সেই গল্প আরেক দিন হবে। এই কর্ণফুলী নদী ঘেঁষে কিন্তু বেশ কয়েকটি রিসোর্ট রয়েছে, যেমন ঝুম রিসোর্ট, নিসর্গ রিভার ভ্যালি। বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে যে প্রত্যেকটি রিসোর্ট বেশ সুন্দর প্যানোরামিক ভিউ দিবে। পাহাড়ের উপর দিয়ে আঁকাবাঁকা রাস্তায় এবং নদীর কোল ধরে আমরা পৌঁছে যাই আমাদের ডিজায়ার ডেস্টিনেশন কাপ্তাই প্রশান্তি পার্কে। প্রথমেই আমরা ফর্মালিটিসগুলো শেষ করে নেই, আমাদের বাকি পেমেন্টটা কমপ্লিট করি এবং ওরা আমাদের থেকে আমাদের এনআইডি নাম্বার নেয়। আর হচ্ছে রাতে বারবিকিউ করতে চাইলে অবশ্যই ওদের আগে থেকে জানিয়ে রাখতে হবে। সো আজকে আমাদের মোস্ট অ্যাভয়েটেড অ্যাডভেঞ্চারটি ফুলফিল করার পালা, একদমই প্রকৃতির কোল ঘেঁষে ক্যাম্পিং। আমরা ওদের পেজ নেম এবং ফোন নাম্বার মেনশন করে দিচ্ছি, আপনারা চাইলে ওদের থেকে আরও প্রয়োজনীয় তথ্য নিয়ে নিতে পারবেন। আমাদের টেন্ট সেট করা হবে সন্ধ্যা 6টায়, তাই আমরা চাচ্ছিলাম বাকি সময়টা কর্ণফুলী নদীতে নৌকা করে ঘুরে বেড়াতে। বাট ব্যাপারটা হচ্ছে এখানে এই বড় নৌকাগুলো ছাড়া আর অন্য কোনো নৌকা নেই। এই ফুল বোট রিজার্ভ 1200 টাকা করে। গ্রুপ হলে এটা পারফেক্ট, বাট আমাদের দুজনের জন্য এটা বেশ কস্টলি। তাই আমরা এখানে নৌকার মামার সাথে একটু বার্গেন করার চেষ্টা করছিলাম, যদি 600-700 মধ্যে হয় তাহলে আমাদেরকে যেন ইনফর্ম করে উনি। অ্যান্ড কস্ট সেভিং টিপস হচ্ছে যেখানেই যান বার্গেইন করতে ভুলবেন না, বার্গেইন ইজ মাস্ট। সি ম্যাজিক, আমরা 500 টাকার মধ্যে বোট পেয়ে যাই এবং বাকি বিকেলটুকু এই বোটটাতে করে আমরা ঘুরে বেড়াবো। আসলে প্রকৃতির খুব কাছে না আসলে কখনোই অনুধাবন করা সম্ভব নয় যে আমরা জীবনে কি হারাচ্ছি। এখানে ভিতরে কতটুকু পর্যন্ত মানুষ থাকে? অনেক যায়, অনেক দূরে যায়। তো কি বিদ্যুৎ আছে ওদিকে? ওখানে বিদ্যুৎ নাই? কারেন্ট আছে, কারেন্ট ঢুকিয়ে গেছে, সবগুলো আছে, সবগুলো। এখানে দুটো মন্দির আছে না, বৌদ্ধ মন্দির? একটা আছে, আমি তো দুইটা দেখছিলাম মনে হয়। দুইটা হচ্ছে একটা তো সিংহর মতো আছে। আপনার একটা হচ্ছে পুরনো, হ্যাঁ, আরেকটা হচ্ছে নতুন, আরেকটা বানায়, একটা এখন বর্তমান বানাচ্ছে। আমাদের ফানুস উৎসব কখন হয়? ফানুস হচ্ছে আমাদের ওয়াশ সময়। এই বছরের কোন মাসে হবে? আগে আসবে যে আপনার আসবে যে চৈত মেলা একটা আছে, হ্যাঁ চৈত মেলা। হ্যাঁ পানি ছিটা। তারপরে শীতকালে শীতকালে ওয়া মেলা।
এখান থেকে কি ফানুস উড়ানো হয়? হ্যাঁ হ্যাঁ এখানে যদি আমরা আসি তাহলে কি ফানুস উড়ানো দেখতে পারবো? পারবে, সমস্যা সারাদিন নাই। থাকতে পারবো? হ্যাঁ ধরতে পারবে কি আমাদের সাথে ইয়া মনে করো যে থাকতে পারবে না আপনারা, সমস্যা নাই, এটার মধ্যে সমস্যা নাই। আপনার নাম্বার নিয়ে যাব। আচ্ছা নিয়ে যান, যখন সমস্যা ফানুস নাই। আপনাকে আমি মনে করো আপনাকে তো মনে করো এক সপ্তাহ নাহলে এক মাস পরে তারিখে আমাদের মেলা, মানুষ পার্টি মেলা এভাবে বলতে হবে, হ্যাঁ নাহলে এক সপ্তাহ আগে বলতে হবে। তো ইয়া হবে যে চৈত্র মাসে যখন ওই যে পানি আগে উৎসবটা হয় না, আমাদের গাছ তুলবে সকালে মনে করো 10টা থেকে বাইর হবে, ভিতরে থেকে মানে পাড়ার থেকে বাইর হবে, বাইর হওয়ার পরে ট্যাঙ্গা তুলবে যে আপনার এই প্রায় 2টা-3টা পর্যন্ত রাতের না দিনের তারপরে 5টা বাজে এই টাইমে মানুষ পার্টি হ্যাঁ। রাত কয়টা পর্যন্ত উড়ায়? রাত 9টা পর্যন্ত হয়, থাকাইও যায়, সমস্যা নাই। কি আপনি থাকছে আমার সাথে, উনি থাকছে আমার বোনের সাথে, বলে বাড়ির সাথে, রাখি দিলাম একদিন জন্য কি এইটা। ভাবা যায় পাহাড়ের মানুষগুলো কতটা সহজ সরল। দাদা আমাদেরকে একদম নিজ বাড়িতে দাওয়াত দিয়ে দিলেন। এমন স্নিগ্ধ প্রকৃতির কোলে মানুষ এত সহজ সরলভাবে ভাববে না তো আর কোথায় ভাববে? সারাদিনের জন্য রিজার্ভ কত খরচ হয়? সারাদিন জন্য আপনার রিজার্ভ হচ্ছে মনে করো 10টা থেকে 5টা বাজে এই টাইমের নাম রিজার্ভ হচ্ছে 3000 টাকা। 3000 টাকা। ওইটা চিৎপরম ঘাট না? হ্যাঁ এইটা আর এটা মন্দিরগুলো মনে হয় এদিকে। আমি আসছি চিৎমরম উচ্চ বিদ্যালয়। হ্যাঁ ঠিক বলো। এই যে এটা আছে না, এটা দিয়ে ওই পাশ থেকে বাস এই পাশে এনে ফেলে, ও পাশে হলো তোমার লেক, মাঝখানে রাস্তা, ওই পাশ থেকে বাস ঘুরে এনে এই পাশে ফেলে। আমাদের নৌকা ভ্রমণ এই জলবিদ্যুৎ কেন্দ্র পর্যন্তই ছিল। এখান থেকে টার্ন ব্যাক করে আমরা আমাদের ক্যাম্প সাইটে ফিরে যাচ্ছি। পাশ থেকে নৌকা সব উঠে নিয়ে আসে, এরকম নৌকা উঠে নিয়ে আসে এদিকে ফেলায়। সো এই বিশাল আকৃতির ব্যবস্থাটা মূলত কাপ্তাই হ্রদ এবং কর্ণফুলী নদীর মাঝে ট্রান্সপোর্ট মিডিয়াম হিসেবে কাজ করে। অনেক সুন্দর। তুমি হ্যাপি? আই এম সো হ্যাপি। আবার আসবা? অনেক অনেক খুশি। আবার আসবো, আবার শীতে আসবো, বর্ষাকালে আসবো। এই নৌকা ভ্রমণটা না করলে আমরা বুঝতেই পারতাম না যে পাহাড়ের পড়ন্ত বিকেল কতটা সুন্দর হতে পারে। পাখিদের ঘরে ফেরা, লাল সূর্যাস্ত, নদীর কোল ঘেঁষে পাহাড়ের মানুষের আজকের মতো দিনের ইতি টানা, এই সব কিছুই এই পড়ন্ত বিকেলটাকে অসম্ভব মোহময় করে তুলেছে। আর এদিকে এই অজানা গাছের অজস্র ফুল নদীর পানিতে ভেসে বেড়াচ্ছিল, আর এর গন্ধে তো পুরো পাগল পাগল অবস্থা। কেউ যদি এই ফুলের নাম জেনে থাকেন তবে অবশ্যই আমাদেরকে জানাবেন। অ্যান্ড অলমোস্ট ঘন্টাখানেকের মতো ঘুরে আমরা পৌঁছে যাই আমাদের ক্যাম্প সাইটে। আর ঠিক 6টার পর আমাদের টেন্টগুলো সেট করতে থাকে ওরাই সেট করে দিবে না সুজন, বাধ্য। এদিকে টেন্ট রেডি হতে হতে আমরা সেরে নিই সন্ধ্যার নাস্তা। এই সন্ধ্যার নাস্তাটাও প্যাকেজে ইনক্লুডেড ছিল। দেন নাস্তা সেরে কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ি চায়ের খোঁজে। এই ফাঁকে একটু করে আপনাদের সাথে আমাদের ক্যাম্প সাইটের রাতের ভিউটা শেয়ার করে নিই। অবশেষে আমরা ক্যাম্প সাইট থেকে খানিকটা দূরে এই ছোট্ট মুদির দোকানটা পেয়ে যাই। পাহাড়ের দোকান, খুব
ছোট ছিমছাম গোছানো। আর এদিকে চা হতে হতে দোকানদার চাচির সাথে বেশ কিছুক্ষণ আমরা তাদের পাহাড়ি জীবন নিয়ে গল্প করলাম। কাটায় মাছ ধরেন না? আর মাছ ধর ওইদিকে গেলাম নৌকা দিয়ে আমরা, তখন দেখলাম যে একদম নদীর ঘেঁষে বাড়িগুলো, না? আপনাদের বাড়িও কি একদম নদীর পাশে? ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না? ভাঙেনি? ভাঙে, বৃষ্টির দিন হলে ভাঙে। না, ঝুঁকি না থাকেন যে এখানে? হ্যাঁ, ঝুঁকি না, এটা তো অনেক ঝুঁকি। অনেক ঝুঁকি। এই তো কিছু করা দরকার না? একদম দেখলাম যে মাটি খসে যাচ্ছে এরকম অবস্থা, না? সারাক্ষণ একটা অনেক রিস্ক নিয়ে থাকেন, একদম ঢালুতে একবারে বাসায়। আমাদের এখানে তো অনেক ভালো আছে, ওখানে ঢাকায় ওখানে কাপ্তায়, এখানে আরো অনেক বেশি ঝুঁকি। হ্যাঁ, ঢাকায় করলে তো মানুষ বেশি থাকে। হ্যাঁ, অনেক ঝুঁকি। আমরা এখানে তো অনেক ভালো আছে। তো এই বৃষ্টির দিনে কি করে, ওই ইউনিয়ন পরিষদ তো মাইক দিয়ে ডাকে হয় স্কুলে এসে যাও, আশ্রয় কেন্দ্রে আশ্রয় কেন্দ্রে এই করে আর কি। আপনাদের জিনিসপত্র যা আছে সব চলে গেলে সব শেষ, আবার নতুন করে শুরু। এটাই পাহাড়ের জীবন। সব সময় তাদেরকে শুরু থেকে শুরু করার জন্য প্রস্তুত থাকতে হয়। এত শত না পাওয়া, অবহেলা আর কষ্টের মাঝেও এত সুন্দর বাচনভঙ্গি, মিষ্টি হাসির ভান্ডার হয়তো এই শান্ত প্রকৃতি থেকেই। চাচির দোকানে কিছুক্ষণ আড্ডা দিয়ে চা নিয়ে আমরা আবারও ফিরে আসলাম আমাদের ক্যাম্প সাইটে। এদিকে বারবিকিউ রেডি হতে হতে আমরা সন্ধ্যাটা উপভোগ করতে থাকলাম মাচায় বসে। নদীর পাড়ে শীতল ঠান্ডায় গরম চায়ের কাপে চুমুক, আহা, শরীর মন একেবারেই জুড়িয়ে যাওয়ার মতো মুহূর্ত। তবে চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই আমাদের রাতের ক্যাম্পেইনের অসম্ভব কিছু সুন্দর মুহূর্ত। এর মাঝে বারবিকিউ রেডি, আর আমরা প্ল্যান করি যে মাচায় বসে খাবো, তাই এখানে খাবার নিয়ে আসি। অনেক বাতাস থাকার কারণে খাবার দ্রুত ঠান্ডা হচ্ছিল, বাট বারবিকিউ সেটটা বেশ মজার ছিল। একটা লেগ পিস, একটা বুক পিস। সুজন, তোমার কেমন লাগতেছে? ঠান্ডা লাগতেছে একটা, যদিও পাহাড়টা দেখা যাচ্ছে না, সামনে পাহাড়, তারপর কি নদী, তারপরে এটা হচ্ছে আমাদের টেন্ট, তারপরে এই হচ্ছে আমাদের বারবিকিউ। এই হচ্ছে আমাদের বারবিকিউ। যদিও এনভায়রনমেন্টটা পুরোটা ক্যামেরাতে আসতেছে না, বাট এটা তো পুরাই হ্যাভেনলি, ম্যাজিক্যাল, মনে হচ্ছে পুরো একটা ম্যাজিক্যাল ওয়ার্ল্ড। এদিকে খাওয়া দাওয়ার পরপরই হোস্ট আমাদের জন্য ক্যাম্প ফায়ারের ব্যবস্থা করে। এখানে অন্য আরও অনেকেই এসেছেন ক্যাম্পেইন করতে, সো সবাই মিলেই অনেকটা যুদ্ধ করে ক্যাম্প ফায়ারটা করার চেষ্টা করছি। সো আফটার লটস অফ স্ট্রাগল অ্যান্ড গ্রুপ ওয়ার্ক আমাদের ক্যাম্প ফায়ার মিশন সাকসেসফুল হয়। যদিও আমাদের এক্সপেকটেশন ছিল আমাদের টেন্টটি মাচার উপরে সেট করা হবে, বাট শুধুমাত্র বর্ষাকালেই মাচায় টেন্ট সেট করা হয়। তারপরও আমরা হোস্টকে রিকোয়েস্ট করেছিলাম যদি মাচায় সেট করা পসিবল হয়, বাট আমাদের একার জন্য সেটা পসিবল না। অ্যান্ড হোস্ট আমাদের যেটা সাজেস্ট করলেন, টেন্টটি খুবই লাইট ওয়েট, সো আমরা চাইলেই সকালে সেটি মাচায় সেট করে নিতে পারি। একদমই খোলা আকাশের নিচে আমরা, আর সামনে বিশাল নদী, বাইরে অনেক ঠান্ডা, বাট বাইরের পরিবেশ এত সুন্দর যে প্রতিটা মুহূর্ত আমরা উপভোগ করছিলাম। এদিকে সামনের পাহাড়ে রাতের পোকার শব্দ, হঠাৎ হঠাৎ পাখিদের ডানা ঝাপটা,
আর এদিকে নদীতে লাইট দিয়ে মাঝিদের মাছ ধরা, সব মিলিয়ে কি এক অদ্ভুত সুন্দর পরিবেশ। আমাদের ক্যাম্প ফায়ার প্রায় নিভু নিভু অবস্থা। এদিকে রাতের সাথে পাল্লা দিয়ে ঠান্ডার প্রকোপও বাড়ছে, তাই ক্যাম্প ফায়ারে হাত পা সেঁকে নিয়ে আজকের মতো প্রকৃতি উপভোগ করার পালা শেষ করলাম আমরা। ভোর 5:30, তাঁবুর অবস্থা দেখুন। আমরা স্লিপিং ব্যাগ ক্যারি করেছিলাম, সো ওভারঅল সব মিলিয়ে অতটা ঠান্ডা লাগেনি, বাইরে যতটা ঠান্ডা। এখনও আলো ফোটেনি, বাট নিস্তব্ধ নীরবতা। তারপর কিছুটা আলো ফোটার পর ঘুম থেকে উঠে দেখি সকালের এই অবস্থা। হাই, ঘুম কেমন হয়েছে? ঘুম ভালো হয় না একদম। ঘুম ভালো হয়নি? ঘুমাইতে তো পারি না। দেখো এই ভিউ, দরগুলো দেখো, কুয়াশা এগুলো নাকি মিস্ট। নদীর পানিটা তুলনামূলক একটু ইয়ে না, সুন্দর লাগতেছে। নদীর টাইমটা কোথায়? ছোট্টখাট্ট ঘর আমাদের, এই যে আমাদের ছোট্টখাট্ট ঘর। আমরা রাতে এখানে ছিলাম, আর সামনে এই ভিউ। যাওয়া এখান থেকে না, থেকে যায় সেখানে। হ্যাঁ, ওই দূর পাহাড়ে ঘর বানাবো। একদমই, এখানে একটা ঘর হলে কিন্তু মন্দ হতো না, কি বলেন? আর এদিকে আমাদের বিলাসিতার নমুনা দেখুন। এই ভিউ দেখতে দেখতেও ব্রাশ করতে হবে। তবে চলুন এখন আপনাদের সাথে এমন সাররিয়াল ভিউকে সামনে রেখে এই পার্ক এবং ক্যাম্পেইন নিয়ে কিছু শর্ট ইনফরমেশন শেয়ার করে নিই। বেশ কিছু কটেজ অথবা রিসোর্টও বলতে পারেন রয়েছে। আপনারা যারা ক্যাম্পেইন পছন্দ করেন না তারা চাইলে এই কটেজগুলোতে থাকতে পারবেন রাতে, এবং সমানভাবে অন্যান্য সব কিছুই অ্যাক্সেস করতে পারবেন। ইভেন হোস্ট আমাদেরকে ইনফর্ম করেছিল যে যদি আমাদের তাঁবুতে থাকতে কোনো প্রকার অসুবিধা হয় তাহলে কটেজে থাকতে পারবো। আর এই দিকে এটা হচ্ছে ডাইনিং এরিয়া। খাওয়া দাওয়ার সব পর্বগুলো মূলত এখানেই হয়ে থাকে।
বাট কেউ যদি মাচায় বসে খেতে চায় তাহলে ওদেরকে বললেই ওরা ব্যবস্থা করে দিবে, শুধু প্যাকিংয়ের জন্য আলাদা 10 টাকা করে দিতে হয়। আর এই দিকটাতে রান্নাঘর, বেশ খোলামেলা, প্রচুর গাছপালা আর চারপাশে শুকনা পাতার কার্পেট বিছানো। সো আপনারা যারা র নেচার পছন্দ করেন তাদের ভালো লাগবে, যেমন আমাদের অসম্ভব ভালো লেগেছে জায়গাটা। যদিও দিনের বেলা অনেকেই এখানে পিকনিক করতে আসে, তখন বেশ শোরগোল থাকে, বাট সন্ধ্যার পর একদমই ভিন্ন চিত্র। এই পার্কটি কিন্তু গভর্নমেন্ট রিজার্ভ পার্ক। যতদূর ক্যাম্পেইন অর্গানাইজারের সাথে কথা বলে জানতে পারলাম, ওরা গভর্নমেন্ট থেকে 1 ইয়ারের জন্য লিজ নিয়ে থাকে। ওদের মধ্যে ইজারার সময়কালটা যদি আরেকটু দীর্ঘ হতো তবে হয়তো ওদের ব্যবস্থাপনাও আরও উন্নত হতো। একদিকে প্যাকেজ প্রাইস অনুযায়ী সব ঠিকঠাকই, আর ওদের প্রতিটি খাবারই বেশ মজা। অন্যদিকে ওয়াশরুম ফ্যাসিলিটিটা আরেকটু ডেভেলপ করা দরকার, যেহেতু ওখানে গিয়ে থাকতে হয়। যেমন গোসলের ব্যবস্থা থাকলেও আমরা কিন্তু ওখানে যেয়ে গোসল করিনি। আর লম্বা একটা জার্নির পর সবাই কিন্তু এই জিনিসটা প্রিফার করে। তারপর সকাল সকাল আমরা কায়াকিংয়ে নেমে পড়লাম। আর এই হাফ আওয়ারের কায়াকিংটাও প্যাকেজে ইনক্লুডেড ছিল, তবে অতিরিক্ত করতে চাইলে প্রতি ঘন্টায় 200 টাকা। তবে চলুন নেক্সট ট্রিপের সাথে উপভোগ করা যাক কর্ণফুলী নদীতে কায়াকিং। জাম্প করো। I guided you out. মনে রাখবে, বুঝছো? ছোট ভাই, আমাদের জিনিসপত্রগুলো ওই টেন্টের ভিতরে আছে, সেফ থাকবে তো? আচ্ছা, টেন্টের থেকে একটু বের করে, আচ্ছা আমি নিয়ে যাবো, সমস্যা নেই। যাবো মালয়েশিয়া যাবো। এই নৌকা চালাও, বইটা ছোট। আস্তে। তুমি কি আবারও আমার নৌকার মাঝি হলে? Oh God. Life is amazing. একদম। আর নেমে পড়লাম মাঝ নদীতে, আমরা সাঁতার না জানা 2 প্রাণী। যদিও ছোট ভাইটা অ্যাসিওর করেছে যে তার নজর আমাদের উপর আছে, সো নো ওয়ারিস। মাছ কেমন হইল? জাল কি রাতে দিছেন? রাতের বেলা জাল দিছেন? মাছ উঠছে? না ওঠে নাই। আরে এখন কি মাছ কম পাওয়া যায় না? মাছ এখানে মনে মনে বড় মাছ লাগে, ছোট মাছ লাগে। ছোট মাছ লাগে না? কি পান মূলত, কি মাছ পান এদিকে? আইড মাছ আছে না? আইড মাছ। আপনার কি এলাকারই? আপনাদের এলাকাটা অনেক সুন্দর। হ্যাঁ, সিলেট? সিলেট বাবা, সিলেটে তো ঘুরতে ঘুরতে আসছে। আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। সিলেটে তো হাওর আছে। হ্যাঁ, হ্যাঁ, সিলেটে অনেক কিছু আছে আসলে দেখার মতো। ভিডিও করতেছি আপনারে। কিন্তু মাছ পাইলে, একটা মাছ পাইলে ভালো হতো। হ্যাঁ, আমরা নৌকাও চালাইতে পারি। তুমি নৌকা চালাইতে পারো? তোমাকে চালাই নিয়ে যাচ্ছে কে? কত কিছু পারি আমরা। And if we didn't have to turn around, if you told me not to make a sound and I hide in you, we'll take flight. When we make it to the other side and the smoke is heavy in our eyes, I'm still finding you. We'll be fine. সকালের মিষ্টি রোদের মধ্য দিয়ে আমরা শেষ করলাম আমাদের এই ছোট্ট আরামদায়ক অ্যাডভেঞ্চারটি। বেশ প্রশান্তি এবং মন শান্ত করে দেওয়ার মতো একটা অ্যাক্টিভিটি, যেটা আমার পার্সোনালি খুবই পছন্দের। একদম প্রকৃতির সাথে মিশে যাওয়া এবং খুব কাছ থেকে দেখার সুযোগ। এবার ব্যাকপ্যাক গুছিয়ে নাস্তা সেরে আজকের মতো এই নদী আর পাহাড়কে বিদায় জানানোর পালা।
আর ফেরার পথে বারবার মনে হচ্ছিল, ইস, এই পাহাড়ের গায়ে ছোট্ট একটা ঘর বানিয়ে যদি বাকি জীবনটা কাটিয়ে দেওয়া যেত। Oh, the river always finds a way. কিছু কিছু জায়গা এমন হয় যেটা কিনা রিফ্রেশ ইউর সোল উইথ লটস অফ পজিটিভিটি, আর এই জায়গাটাও ঠিক তেমন ছিল। পুরনো স্মৃতির খোঁজে গিয়ে আমরা অনেকগুলো ঝুড়ি ভর্তি নতুন স্মৃতি নিয়ে আসলাম, এবং যাবার সময়ও সিমিলার ওয়েতে ট্রান্সপোর্ট নিয়ে আমরা পৌঁছে যাই নিজ গন্তব্যে। আমাদের আজকের এই ছবি গল্পটি একটু বেশিই দীর্ঘ হয়ে গিয়েছে। যারা ধৈর্য নিয়ে এতক্ষণ আমাদের এই ছবি গল্পটি দেখেছেন, লটস অফ লাভ ফর ইউ ফ্রম নেক্সট ট্রিপ। আবারও খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন জায়গা, স্মৃতি আর গল্প নিয়ে। Oh, perfect.